ব্যস্ত শহর, নাম চাওয়ার নগরী। এই শহরে এক অদ্ভুত নিয়ম ছিল। এখানে কারো চাওয়ার সমাপ্তি হতো না। যে মানুষ একবার কিছু চাইতে শুরু করত, তাকে আরও চাইতেই হতো। এই শহরের মাঝখানে বাস করত একজন সাধারণ মানুষ, জীবন। ছোটবেলা থেকেই তার স্বপ্নে ছিল একদিন বড় হবে, অনেক টাকা উপার্জন করবে, সুন্দর বাড়ি বানাবে আর সুখে থাকবে। সময় গেল, সে পড়াশোনা করলো, পরিশ্রম করলো, ব্যবসা শুরু করলো। একসময় শহরের সবচেয়ে ধনী লোকদের একজন হয়ে উঠল জীবন। কিন্তু তবুও সে সুখী হলো না। তার মনে হলো, এখন সবাই আমাকে সম্মান করে, কিন্তু যদি আমি আরও বড় হই, যদি আমার কোম্পানি সারা দেশে ছড়িয়ে পড়ে, তাহলে সত্যিকারের সুখ পাবো। সে আরও পরিশ্রম শুরু করলো। রাতের ঘুম হারিয়ে গেল, বন্ধুরা দূরে সরে গেল, পরিবারের সঙ্গে সময় কাটানো বন্ধ হয়ে গেল। তার চোখে ছিল শুধু আরও চাওয়া, আরও সাফল্যের স্বপ্ন। একদিন শহরের প্রান্তে এক বৃদ্ধ সাধু তাকে থামালেন। বৃদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত দূর দৌড়াচ্ছ, তোমার গন্তব্য কোথায়? একটু হেসে বলল, হ্যাঁ, আমি সুখ খুঁজছি, এখনো পাইনি, কিন্তু আরেকটু পরে বোধহয় পাবো। বৃদ্ধ বললেন, আরেকটু পরের কি শেষ আছে? চিন্তা করো, এই পথের শেষ কোথায়? জীবন হেসে চলে গেল। তার সময় নেই, কারণ তার সামনে আরও বড় লক্ষ্য, আরও বড় চাওয়া। বছর কেটে গেল। একদিন শহরের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের মাথায় শুনল কে একজন মারা গেছেন। সে আরও দেখলো নিচে শহরটা ঝলমল করছে, মানুষগুলো ছুটছে, চাওয়া পাওয়া আরও চাওয়া, সব কিছুই চলছে নিরবচ্ছিন্ন। মনে হলো এই দৌড়ানোর যেন কোনো শেষ নেই। হঠাৎ তার মনে পড়লো সেই সাধুর কথা। ভেতরে তখন কেবল নীরবতা, সব পেয়েও যেন কিছুই পায়নি। সেই মুহূর্তে তার মনে হলো, আমি এতদিন কি খুঁজছিলাম? থমকে গেল জীবন। সে চোখ বন্ধ করলো। ভিতর থেকে অদ্ভুত কণ্ঠ ভেসে আসলো, তুমি যা খুঁজছিলে সেটা কখনো বাইরেই ছিল না। তোমার অন্তরে তোমার উদ্দেশ্য নিহিত আছে। তুমি নিজেকে খুঁজতে চাওনি, তুমি নিজের দিকে তাকাওনি। চাওয়ার অন্ত নেই। মনে হঠাৎ শান্তির ঢেউ বয়ে গেল। প্রথমবারের মতো সে শহরের কোলাহল থেকে মুখ ফিরিয়ে আকাশের দিকে তাকালো। তার মনে হলো, এটাই উদ্দেশ্য, থেমে যাওয়া, নিজেকে চিনে নেওয়া। আর সেই রাতেই জীবন শহর থেকে চলে গেল। কেউ জানে না সে কোথায় গেছে। কেউ বলে সে পর্বতের চূড়ায় শান্তিতে বসবাস করে, কেউ বলে সে নিজের ভেতরে ফিরে গেছে, যেখানে আর কোনো লোভ নেই, শুধু নীরব শান্তি। আর কেউ বলে সে মৃত্যুর কাছে গেছে, তার আরেকটা বন্ধু।